নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব সংবহন বা সার্কুলেশন। পার্ট 1। সংবহনের সংজ্ঞা বা ডেফিনেশন অফ সার্কুলেশন, যে পদ্ধতিতে বহুকোষী উন্নত জটিল জীবদেহের প্রতিটি সজীব কোষে সুনির্দিষ্ট পথে তরল মাধ্যমে খাদ্যরস, খনিজ পদার্থ, ভিটামিন, হরমোন, জল ও অক্সিজেন পরিবাহিত হয় এবং কোষ থেকে বিপাকজাত বর্জ্য বস্তুগুলি অপসারিত হয়ে নির্দিষ্ট অঙ্গে প্রেরিত হয়, তাকে সংবহন বলে। উদ্ভিদদেহে সংবহন বা সার্কুলেশন ইন প্ল্যান্টস। সংজ্ঞা বা ডেফিনেশন, যে প্রক্রিয়ায় মূলরম দ্বারা শোষিত জল এবং জলে দ্রবীভূত খনিজ লবণ জাইলেম কলার মাধ্যমে ঊর্ধ্বমুখে বাহিত হয়ে পাতার মেসোফিল কলায় পৌঁছায় এবং পাতায় উৎপন্ন খাদ্যরস ফ্লোয়েম কলার মাধ্যমে সারা দেহের কোষে কোষে ছড়িয়ে পড়ে, তাকে সংবহন বলে। উদ্ভিদদেহের পরিবহনের মাধ্যম হল জল বা ওয়াটার। প্রাণীদেহে সংবহন বা সার্কুলেশন ইন অ্যানিম্যাল। সংজ্ঞা বা ডেফিনেশন, যে পদ্ধতিতে বহুকোষী প্রাণীদেহে তরল মাধ্যমে, প্রধানত রক্তের মাধ্যমে খাদ্যের সারাংশ, শ্বাসবায়ু, হরমোন, উৎসেচক, রেচন বস্তু ইত্যাদি এক স্থান থেকে অপর স্থানে চলাচল করে, তাকে সংবহন বলে। মানুষসহ সব মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড পাম্প করে বিশুদ্ধ রক্তকে ধমনীর মাধ্যমে সারা দেহে অবস্থিত জালকে ছড়িয়ে দেয়। আবার জালক থেকে দূষিত রক্ত শিরার মাধ্যমে হৃৎপিণ্ডে ফিরে আসে এবং সেখান থেকে শোধনের জন্য শ্বাসঅঙ্গে প্রেরিত হয়। সংবহনের মাধ্যম বা মিডিয়াম অফ ট্রান্সপোর্ট। প্রাণীদেহে সংবহনের প্রধান মাধ্যম হল রক্ত বা ব্লাড। এছাড়াও লসিকা সংবহনে অংশ নেয়। কতিপয় নিম্ন শ্রেণীর প্রাণীদের, যেমন স্পঞ্জ, তারা মাছ ইত্যাদি সংবহনের মাধ্যম হল জল। সংবাহিত তরল বা রক্ত, সার্কুলেটিং ফ্লুইড, ব্লাড। রক্তের সংজ্ঞা বা ডেফিনেশন অফ ব্লাড। রক্ত এক প্রকারের অস্বচ্ছ, লবণাক্ত, ক্ষারধর্মী তরল যোগকলা। রক্তের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স অফ ব্লাড। রক্ত বিশেষ ধরনের যোগকলা। রক্তে কোষীয় উপাদান অপেক্ষা ধাত্রের পরিমাণ বেশি। রক্ত ঈষৎ লবণাক্ত এবং ক্ষারধর্মী। রক্ত মেসোরাম থেকে উৎপত্তি লাভ করে। রক্ত ভ্রূণজ মেসোরাম থেকে উৎপন্ন হওয়ায় এবং রক্তে কোষীয় উপাদান অপেক্ষা ধাত্রের পরিমাণ বেশি হওয়ায় এবং রক্ত তরল ধাত্রের সাহায্যে দেহের কলা, যন্ত্র ও তন্ত্রের মধ্যে যোগাযোগ রক্ষা করায় রক্তকে তরল যোগকলা বা বিশেষ কলা বলে। রক্তের বর্ণ বা কালার অফ ব্লাড। সব মেরুদণ্ডী প্রাণী এবং কতিপয় অমেরুদণ্ডী প্রাণীদের, যেমন কেঁচো ও জোঁকের রক্ত লাল। মেরুদণ্ডী প্রাণীদের লোহিত কণিকায় এবং অমেরুদণ্ডী প্রাণীদের রক্তরসে হিমোগ্লোবিন নামক লৌহ ঘটিত শ্বাসরঞ্জক থাকায় রক্ত লাল বর্ণের হয়। চিংড়ি, শামুক, ঝিনুক প্রভৃতি প্রাণীদের রক্তে হিমোগ্লোবিনের পরিবর্তে হিমোসায়ানিন নামক তাম্র ঘটিত শ্বাসরঞ্জক থাকায় এদের রক্ত নীলাভ হয়। পতঙ্গদের রক্তে কোনো শ্বাসরঞ্জক না থাকায়
এদের রক্ত বর্ণহীন হয়। রক্তের উপাদান বা কম্পোনেন্টস অফ ব্লাড। রক্তের প্রধান উপাদান হল রক্তরস বা প্লাজমা এবং রক্তকণিকা বা ব্লাড কর্পাসেস। রক্তরস বা প্লাজমা। রক্তরস ঈষৎ হলুদ বর্ণের ক্ষারীয় তরল পদার্থ। রক্তের প্রায় ৫৫% হল রক্তরস। রক্তরসে ৯১ থেকে ৯২% জল এবং ৮ থেকে ৯% কঠিন পদার্থ থাকে। রক্তের কঠিন পদার্থ বিভিন্ন রকমের অজৈব ও জৈব পদার্থ নিয়ে গঠিত। অজৈব পদার্থ। রক্তের অজৈব পদার্থগুলি হল সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, লৌহ, তামা, আয়োডিন ইত্যাদি। জৈব পদার্থ। রক্তের জৈব পদার্থগুলি হল শর্করা, গ্লুকোজ, প্রোটিন, অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন, ফ্যাট, প্রশমিত ফ্যাট, কোলেস্টেরল, লেসিথিন, অপ্রোটিন নাইট্রোজেন ঘটিত পদার্থ, ইউরিয়া, অ্যামোনিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিন, জ্যানথিন ইত্যাদি। রঞ্জক পদার্থ, বিলিরুবিন, বিলিভার্ডিন। ক্ষরিত পদার্থ, হরমোন, উৎসেচক ইত্যাদি। গ্যাসীয় পদার্থ, O2, CO2, N2 ইত্যাদি। রক্তকণিকা বা কর্পাসেলস। রক্তে ৩ রকমের রক্তকণিকা থাকে, যথা লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড কর্পাসেলস। মানুষের প্রতি ঘন মিলিমিটার রক্তে প্রায় ৫০ লক্ষ লোহিত রক্তকণিকা থাকে। পরিণত লোহিত কণিকা গোলাকার, দ্বি-অবতল এবং নিউক্লিয়াসবিহীন। ব্যাঙের লোহিত কণিকা ডিম্বাকার, দ্বি-উত্তল ও নিউক্লিয়াস যুক্ত হয়। লোহিত কণিকার কাজ। লোহিত কণিকা শ্বাসবায়ু পরিবহন করে। রক্তের অম্লত্ব ও ক্ষারত্বের সমতা রক্ষা করে। রক্তের সান্দ্রতা বজায় রাখে। লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় হ্রাস পেলে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হয় এবং স্বাভাবিকের তুলনায় বেড়ে গেলে পলিসাইথিমিয়া বলে। শ্বেত রক্তকণিকা বা লিউকোসাইট বা হোয়াইট ব্লাড কর্পাসেলস। শ্বেতকণিকা প্রতি ঘন মিলিমিটার রক্তে প্রায় ৫০০০ থেকে ৮০০০ থাকে। এরা সাধারণত অনিয়তাকার এবং সুগঠিত নিউক্লিয়াস যুক্ত। যেসব শ্বেতকণিকার সাইটোপ্লাজমে দানা বা গ্র্যানিউলস থাকে তাদের দানাদার বা গ্র্যানিউলোসাইট এবং যেসব শ্বেতকণিকার সাইটোপ্লাজমে দানা থাকে না তাদের দানাবিহীন বা অ্যাগ্রানুলোসাইট বলে। দানাযুক্ত শ্বেতকণিকা ৩ প্রকার হয়, যথা নিউট্রোফিল, ইওসিনোফিল এবং বেসোফিল। অপরপক্ষে দানাবিহীন শ্বেতকণিকা ২ প্রকারের হয়, যথা লিম্ফোসাইট ও মনোসাইট। মনোসাইট সবচেয়ে বড় এবং লিম্ফোসাইট সবচেয়ে ছোট শ্বেতকণিকা। শ্বেতকণিকার কাজ। শ্বেতকণিকা ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে দেহে প্রবিষ্ট রোগ জীবাণুদের ধ্বংস করে। অ্যান্টিবডি সৃষ্টি করে রোগাক্রমণ প্রতিরোধ করে। এবং অ্যালার্জি প্রতিরোধে বিশেষ ভূমিকা গ্রহণ করে। বিভিন্ন প্রকার শ্বেতকণিকার কাজ। নিউট্রোফিল রোগ জীবাণু ধ্বংস করে। ইওসিনোফিল অ্যালার্জি প্রতিরোধ করে।
বেসোফিল হেপারিন নিঃসরণ করে রক্তবাহে রক্ততঞ্চনে বাধা দেয়। মনোসাইট রোগ জীবাণু ধ্বংস করে। লিম্ফোসাইট অ্যান্টিবডি সৃষ্টি করে রোগাক্রমণ প্রতিরোধ করে। শ্বেতকণিকার হার স্বাভাবিকের তুলনায় কমে গেলে তাকে লিউকোপিনিয়া বলে এবং অত্যধিক হারে বেড়ে গেলে তাকে লিউকিমিয়া বলে। অণুচক্রিকা বা থ্রম্বোসাইট বা প্লেটলেটস প্রতি ঘন মিলিমিটার রক্তে এদের সংখ্যা প্রায় 2.5 থেকে 4.5 লক্ষ। অণুচক্রিকা অতি ক্ষুদ্র এবং ডিম্বাকার হয়। মানুষের অণুচক্রিকা নিউক্লিয়াসবিহীন আর ব্যাঙের অণুচক্রিকা নিউক্লিয়াস যুক্ত হয়। অণুচক্রিকার কাজ: রক্তক্ষরণের সময় অণুচক্রিকা থ্রম্বোপ্লাস্টিন নিঃসরণ করে প্রথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে রক্তকে জমাট বাঁধায়। অণুচক্রিকা রক্তজালিকার ক্ষতিগ্রস্ত অন্তঃঅবরণীর গায়ে কেটে গিয়ে মেরামতির কাজকে ত্বরান্বিত করে। অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় হ্রাস পাওয়াকে পারপুরা বলে। লোহিত রক্তকণিকা অপেক্ষা শ্বেত রক্তকণিকার আয়ু তুলনামূলকভাবে কম হয়। শ্বাসরঞ্জক বা রেসপিরেটরি পিগমেন্ট রক্তে অবস্থিত যেসব রঞ্জক শ্বাসবায়ু পরিবহনে অংশ নেয় তাদের শ্বাসরঞ্জক বলে। বিভিন্ন প্রকার শ্বাসরঞ্জকের মধ্যে হিমোগ্লোবিন এবং হিমোসায়ানিন হল প্রাণীদের প্রধান শ্বাসরঞ্জক। হিমোগ্লোবিন হিমোগ্লোবিন এক প্রকারের সংযুক্ত প্রোটিন বা ক্রোমোপ্রোটিন যা লৌহযুক্ত হিমবর্গ এবং গ্লোবিন নামক প্রোটিনের সমন্বয়ে গঠিত। এই রঞ্জক অমেরুদণ্ডী প্রাণীদের যেমন কেঁচো ও জোঁকের রক্তরসে এবং মেরুদণ্ডী প্রাণীদের লোহিত রক্তকণিকায় থাকে। প্রাপ্তবয়স্ক মানুষের 100 মিলিলিটার রক্তে হিমোগ্লোবিনের স্বাভাবিক পরিমাণ 13 থেকে 16 গ্রাম আর এর গড় হল 14.5 গ্রাম। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হয়। হিমোগ্লোবিনের কাজ: হিমোগ্লোবিনের প্রধান কাজগুলি হল হিমোগ্লোবিন অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন যৌগ গঠন করে শ্বাসঅঙ্গ থেকে কলাকোষে অক্সিজেন পরিবহন করে। ইহা কার্বন ডাই অক্সাইডের সঙ্গে যুক্ত হয়ে কার্বামিনো হিমোগ্লোবিন যৌগ গঠন করে কলাকোষ থেকে শ্বাসঅঙ্গে কার্বন ডাই অক্সাইড পরিবহন করে। হিমোগ্লোবিন রক্তে অম্ল ও ক্ষারের ভারসাম্য বজায় রাখার জন্য বাফার হিসেবে কাজ করে। হিমোগ্লোবিন মল, মূত্র, পিত্ত ইত্যাদির বর্ণ গঠনে সহায়তা করে। হিমোগ্লোবিন পরিমাপক যন্ত্রের নাম হল হিমোগ্লোবিনোমিটার। হিমোসায়ানিন হিমোসায়ানিনও এক প্রকারের ক্রোমোপ্রোটিন যা তামা ও প্রোটিনের যৌগ বিশেষ। কবজি শ্রেণীর প্রাণীদের যেমন চিংড়ি ও কাঁকড়া এবং কম্বোজ জাতীয় প্রাণীদের যেমন অ্যাপেল, শামুক, স্থলশামুক ইত্যাদির রক্তরসে থাকে। হিমোসায়ানিন রক্তে O2 এবং CO2 পরিবহনে অংশ নেয়। এর উপস্থিতিতে রক্ত নীলাভ বর্ণ ধারণ করে। লসিকা এবং এর গুরুত্ব: লিম্ফ অ্যান্ড ইটস ইম্পর্টেন্স। লসিকা এক প্রকারের পরিবর্তিত কলারস বা টিস্যু ফ্লুইড। রক্তস্রোত থেকেই লসিকার উৎপত্তি হয়। রক্তজালক থেকে পুষ্টিদ্রব্য লসিকার মাধ্যমে কলাকোষে আসে এবং কোষীয় বিপাকজাত বস্তুগুলি লসিকার মাধ্যমে
রক্তজালকের রক্তে মেশে। লসিকার সংজ্ঞা বা ডেফিনেশন অফ লিম্ফ: লসিকা বাহের মধ্য দিয়ে প্রবাহিত হালকা হলুদ বর্ণের স্বচ্ছ ক্ষারীয় তরল যোগকলাকে লসিকা বা লিম্ফ বলে। লসিকার উপাদান বা কম্পোনেন্টস অফ লিম্ফ: লসিকার উপাদান অনেকটা রক্তের মতো, তবে এতে প্রোটিনের পরিমাণ প্লাজমা অপেক্ষা কম। লসিকার ফাইব্রিনোজেনের পরিমাণও খুব কম। লসিকায় কেবল লিম্ফোসাইট শ্বেতকণিকা থাকে। লসিকায় লোহিত রক্তকণিকা ও অনুচক্রিকা থাকে না। লসিকার গুরুত্ব বা ইম্পর্টেন্স অফ লিম্ফ: লসিকা প্রাণীদেহের যেসব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেগুলি হল: পুষ্টি সরবরাহ: লসিকা কলাকোষে পুষ্টিদ্রব্য পরিবহন করে। প্রতিরক্ষা: লসিকা মধ্যস্থ লিম্ফোসাইট শ্বেতকণিকা দেহে প্রতিরক্ষায় সাহায্য করে। অক্সিজেন সরবরাহ: লসিকা রক্তজালক থেকে অক্সিজেনকে কলাকোষে সরবরাহ করে। ফ্যাট শোষণ: লসিকা অন্ত্র থেকে ফ্যাট শোষণে সহায়তা করে। প্রোটিন পরিবহন: লসিকা কলারস থেকে প্রোটিনকে রক্তে ফিরিয়ে আনে। দূষিত পদার্থের অপসারণ: লসিকা কোষে উৎপন্ন বিপাকজাত দূষিত পদার্থগুলিকে কোষ থেকে অপসারণ করে রক্তে প্রেরণ করে। লসিকাবাহের মধ্যে স্থানে স্থানে কতগুলো স্ফীত অংশ দেখা যায়। এদের লসিকা গ্রন্থি বা লিম্ফ গ্ল্যান্ড বলে। এরা রোগ জীবাণুদের ধ্বংস করে, অ্যান্টিবডি এবং লিম্ফোসাইট উৎপাদন করে। প্লীহা দেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো। তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।